আজকে বাচ্চাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে বাচ্চাদের নাক ডাকা বা নাক বন্ধ থাকা। কী কারণে বাচ্চাদের নাক বন্ধ থাকে সে বিষয়টি নিয়ে। এই নাক বন্ধ থাকার ফলে কি কি সমস্যা হয়, কি কি লক্ষণ প্রকাশ পায় এবং এর চিকিৎসা কী সে সম্পর্কে আজকে আমরা জানব। তো কী কারণে আসলে নাকটা বন্ধ থাকে বা ঘুমের মধ্যে নাক ডাকে সে বিষয়টি আমরা জানব। তো প্রথমে আসি যে কারণে এই নাকটা বন্ধ থাকে, সেটা হচ্ছে টনসিলের মতোই একটি লিম্ফয়েড টিস্যু, যেটার কারণে এই নাকটা বন্ধ থাকে। সেটাকে বলা হচ্ছে অ্যাডেনয়েড। এটা হচ্ছে যে আমাদের নাকের একেবারে পিছনে এবং উপরের দিকে থাকে, টনসিলের মতোই একটা অংশ, যার ফলে নাক বন্ধ থাকে এবং বাচ্চারা নাক ডাকে। এটা আসলে হচ্ছে বাচ্চাদের জন্মের পর থেকেই থাকে এবং 6 বছরের পর থেকে এটা ধীরে ধীরে বড় হতে থাকে এবং যখন একজন বাচ্চা তার বয়ঃসন্ধিক্ষণে পৌঁছায় তারপরে থেকে এটা আস্তে আস্তে ছোট হতে থাকে এবং 20 বছর বয়সের পরে যে এটা কিন্তু প্রায় একেবারে নাই বললেই চলে। কেন এটা আসলেও বড় হয়, এর বিভিন্ন কারণ রয়েছে, আমরা সেই কারণগুলো জানব। সাধারণত যে ফিজিওলজিক্যাল কারণে, মানে শারীরিক কারণে এটা এই যখন বাচ্চা ছোট থাকে তখন এটা আস্তে আস্তে বড় হয়ে থাকে। এছাড়া যাদের ক্ষেত্রে রাইনাইটিস, সাইনোসাইটিস এবং ক্রনিক টনসিলাইটিস থাকে তাদের ক্ষেত্রে এটা ধীরে ধীরে বড় হতে থাকে। এছাড়া যাদের নাকে বা গলায় অ্যালার্জির পরিমাণ বেশি থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা বড় হয়। যদি যাদের এই অ্যাডেনয়েডটা বড় থাকে, এনলার্জ অ্যাডেনয়েড থাকে, তাদের ক্ষেত্রে এই কি কি সিমটম প্রকাশ পায়। এটার কারণে আসলে আমাদের শরীরে যে আমাদের বাচ্চাদের বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ পায়। তার মধ্যে কিছু লক্ষণ হচ্ছে নাকের মধ্যে থাকে লক্ষণ এবং কিছু থাকে হচ্ছে কানের মধ্যে। এছাড়া কিছু সাধারণ লক্ষণ প্রকাশ পায় যেটা নাকের মধ্যে। সেই লক্ষণগুলো কি আমরা প্রথমে জানবো। সে নাকগুলো হচ্ছে যে বন্ধ থাকে এবং নাক দিয়ে অনবরত পানি আসতে থাকে, ঘন ঘন সাইনোসাইটিস হয় এবং নাক দিয়ে রক্ত আসতে পারে এবং গলার স্বর চেঞ্জ হয়ে যেতে পারে। এছাড়া যে সমস্যাটি হয় সেটি হচ্ছে যে কান বন্ধ হয়ে যেতে পারে। কান কেন বন্ধ হয়? আমার এই মাংসটা বাড়ার কারণে যে ইউস্টিশিয়ান টিউব নামে একটা নালী আছে, যেটা গলার সাথে কানের একটা কানেকশন, একেবারে নাকের পিছনের দিকে। এই মাংস বাড়ার কারণে সেই নল যেটা সেটা বন্ধ হয়ে যায়, যার ফলে ব্যালেন্স ঠিক না থাকার কারণে টিম্প্যানিক মেমব্রেন যেটা, অর্থাৎ কানের যে পর্দাটা, সেটা ভিতরের দিকে চলে আসে নেগেটিভ প্রেশারের কারণে। এর ফলশ্রুতিতে কানে কম শুনতে পারে এবং কানটা বন্ধ হয়ে যেতে পারে। এছাড়া হতে পারে যে ঘন ঘন কানে ইনফেকশন হতে পারে, সেটা হতে পারে অ্যাকুট ইনফেকশন অথবা ক্রনিক ইনফেকশন। এছাড়া কান পাকার সমস্যা হতে পারে। জেনারেল সমস্যাগুলোর মধ্যে রয়েছে যে অ্যাডেনয়েড ফেস, যেটা মানে মুখটা হচ্ছে কিছুটা লম্বাটে হয়ে যেতে পারে, এরপরে হাঁ করে শ্বাস নিবে। এছাড়া দাঁতগুলো হচ্ছে ক্রাউডেড হয়ে যেতে পারে, এই সমস্যাগুলো দেখা দিতে পারে। এরপরে যেটা যে পালমোনারি হাইপারটেনশন হতে পারে। তাছাড়া হচ্ছে যে শিশুর যেটা কি বলে কনসেন্ট্রেশন, মনোযোগ, সেটা কমে যেতে পারে। এরপরে হচ্ছে যেটা যে আমরা এই রোগগুলা কিভাবে নির্ণয় করতে পারি, সেটা হচ্ছে যে রোগ নির্ণয় করার জন্য আমরা প্রথমে হচ্ছে যে জেনারেল এক্সামিনেশন করব। এরপরে আমরা যে পোস্টেরিয়র রাইনোস্কোপি যে মিরর আছে, এই মিররের মাধ্যমে আমরা দেখতে পারি। এরপর যেটা সেটা হচ্ছে যে ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি করেও আমরা এটা দেখতে পারি। আর হচ্ছে যে এক্সরে সফট টিস্যু নেক ল্যাটারাল ভিউ, অর্থাৎ এক্সরের মাধ্যমে আমরা করলে সফট টিস্যু সেটা পাবো। এর মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আসলে বাচ্চার অ্যাডেনয়েডটা বড় আছে কিনা। তো এই লক্ষণগুলো প্রকাশ পেলে আমরা এখন চিকিৎসা কী দেব। যদি দেখি যে না, বাচ্চার এই যে লক্ষণগুলো খুব বেশি না, তাহলে কিন্তু আমরা বাচ্চাকে ব্রেথিং এক্সারসাইজ, শ্বাস প্রশ্বাসের এক্সারসাইজ শেখাবো। এরপরে নেজাল ডিকনজেস্টেন্ট, অর্থাৎ রক্ত চলাচল কমে যায় এরকম ওষুধ আছে যে ডিকনজেস্টেন্ট, এই ওষুধগুলো আমরা ব্যবহার করতে বলবো। এছাড়া হচ্ছে যাদের ক্ষেত্রে অ্যালার্জি বেশি তাদের ক্ষেত্রে আমরা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে বলবো। আর যদি সিমটম অনেক বেশি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা অপারেশনের মাধ্যমে ওই অ্যাডেনয়েড যেটা সেটা কেটে ফেলে দিব এবং অপারেশন করলে সম্পূর্ণ ভালো হয়ে যায়। আর যদি দীর্ঘদিন এরকম যদি নাক বন্ধ থাকে বা নাকের সমস্যা থাকে, তাহলে কিন্তু বাচ্চার পড়াশোনা বা বিভিন্ন কাজে মনোযোগ কম দেয়। সেই জন্যে এটার প্রতি খেয়াল রাখা উচিত এবং বাচ্চার নাক ডাকে কি না এটা সব বাবা মায়ের খেয়াল রাখা দরকার মনে করি। তো কোনো যদি প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।